এই গরমে আপনার ব্যবহার করা এসি সার্ভিসিং করিয়ে নিন। এসির যে কোনো সমস্যায় নির্ভরযোগ্য এবং প্রফেশনাল সার্ভিস পেতে বেছে নিন এবি রেফ্রিজারেটর। মাত্র একটি কলে এবি রেফ্রিজারেটরের দক্ষ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার বাসায়। যে সার্ভিস পাবেন: ইনডোর এবং আউটডোর ইউনিটের কভার খুলে ওয়াশ, পানি পড়ার সমাধান, এসি প্যানেল পরিষ্কার, কম্প্রেসার স্বাস্থ্য পরীক্ষা, গ্যাস লেভেল চেক, ক্যাপাসিটর চেঞ্জ, গ্যাস চার্জ রিফ্যারেটর, বৈদ্যুতিক যন্ত্রাংশ পরীক্ষা। এবি রেফ্রিজারেটর নিশ্চিত করছে দক্ষ এবং প্রশিক্ষিত টেকনিশিয়ান, সার্ভিস পরবর্তী ওয়ারেন্টি, দ্রুত সময়ে সার্ভিসের নিশ্চয়তা, সর্বাধুনিক টুলস এবং কেমিক্যালের ব্যবহার এবং কাস্টমার সাপোর্ট। সকল সার্ভিসে পাচ্ছেন সর্বোচ্চ 20% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে কল করুন 013-111-82445।